হ্যালো বন্ধুরা, আজ আমাদের কাছে বাইক এসেছে হিরো এইচএফ ডিলাক্স। তো এই যে চাবি অন করছি, এ দেখো হর্ন মারছি। তো এই যে সেলফ মারছি, এ দেখো সেলফের আওয়াজ করছে। এই যে সেলফে আওয়াজ করছে, তো এটা আমরা যে সেলফ আছে আওয়াজের যে প্রবলেম, তো এই প্রবলেম যে যে পুরাতন যে সেলফের যে আর্নিচার নষ্ট হয়ে গেছে। আর যে আর্নিচারের যে বুশ আছে, বুশ আর যে বেয়ারিং, তো আর্নিচারের বেয়ারিংও খারাপ হয়ে গেছে। আর যে বুশ আছে, বুশ খারাপ হয়ে গেছে। বুশের যে আছে, বুশের হোল বেড়ে গেছে। যে নতুন সেলফ লাগিয়ে দেখব যে আমাদের যে সেলফ মারলে যে আওয়াজ করছে, আওয়াজের প্রবলেম সলভ হচ্ছে কিনা দেখব। এই যে সেলফ আছে, সেলফ খুলছি। সেলফের যে নাট খুলে নিয়েছি, 3টে 8 নম্বর বোল্ট। এবার যে এই সাইডের যে চেম্বার আছে, এই চেম্বার যে ম্যাগনেট চেম্বার আছে, ম্যাগনেট সাইডের যে চেম্বার, নাটগুলো খুলেছি। এই যে গিয়ারের যে নাট, এই গিয়ারের নাট খুলছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে মোটিভেট করবেন। চ্যানেলটির সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে বিভিন্ন ধরনের বাইকের রিপেয়ারিং ভিডিও দেওয়া হয়। এই যে গিয়ার লিভার, এটা বের করে নিয়েছি। তো গিয়ার লিভার আর বেরাচ্ছে না, যে ফুটরেস আছে ফুটরেসে লাগছে। তো এটা আমরা গিয়ার লিভার আর খুলছি না। এই ম্যাগনেটের যে চাপা আছে, এটা খুলে নিচ্ছি। এটা খুলে যে স্পকেট আছে, যে ম্যাগনেটের সাথে যে ওয়ান ওয়ে আছে, ওয়ান ওয়ের সাথে যে সেলফের যে পেনিয়ান, সেলফের যে চেন আছে, সেলফের চেনের যে পেনিয়ান, ওটা খুলব। খুলে নতুন যে সেলফ লাগাবো। এই যে সেলফের যে চেন, তো সেলফের চেন, এটা আমাদের সেলফের চেন থাকবে। এটা আমাদের যে সেলফ আছে, সেলফের আওয়াজ, যে ওয়ান ওয়ের যে গুলি আছে, গুলির আওয়াজ না, এটা ওয়ান ওয়ের গুলির আওয়াজ আলাদা করে। তো এটা যে সেলফ আছে, সেলফের আওয়াজ, যে সেলফের যে বুশ খারাপ হলে সেলফের বুশ বানানো হয়। তো আমাদের যে আর্নিচার আছে, সেলফের আর্নিচার ক্ষয় হয়ে গেছে। যে জায়গাটাতে কার্বনে ঘর্ষণ লাগে, তো ঘর্ষণ লাগার জায়গাটা ক্ষয় হয়ে গেছে। তো তার কারণে আমরা নতুন সেলফ লাগাবো। এই যে সেলফ খুলে নিলাম। সেলফের সাথে যে সেলফের যে পেনিয়ান, যে সেলফের যে চেন আছে, চেনের পেনিয়ান নতুন দেওয়া আছে। যে সেলফ আছে, এই যে নতুন সেলফ, 2350 টাকা সেলফের দাম। যে সেলফ বের করছি, এ দেখো নতুন সেলফ। এই যে সেলফ, এটা আমরা লাগাবো। এই যে সেলফ, এটা লাগাচ্ছি। এই যে সেলফের যে বোল্ট আছে, যে 3টা বোল্ট আছে, এই 3টা বোল্ট লাগাবো। তো এটা 3টা বোল্ট লাগিয়ে নেব। তো 3টা বোল্টের একটা বোল্টে এটা যে সেলফের যে বডি লাইন আছে, যে সেলফের সবুজ লাইন লাগবে। এই যে এটাতে সেলফের বডি লাইন লাগবে। এই যে বডি লাইন বা যে সবুজ লাইন আছে, এই সবুজ লাইন লাগালাম। এবার যে সেলফের যে চেন আছে, সেলফের চেন লাগাবো। ম্যাগনেটের সাথে যে ওয়ান ওয়ের যে সেলফের চেন, সেলফের যে 3টা বোল্ট আছে, এই 3টা বোল্টে টাইট দিয়ে দিলাম। এই যে দেওয়া হয়ে গেল। এবার যে সেলফের চেন আছে, সেলফের চেন লাগাবো।
এই যে সেলফের যে চেন, তো এটা যে সেলফের যে মেন লাইন, যে সেলফের যে লাল লাইন আছে এটা লাগিয়ে নিচ্ছি। এখানে একটা স্ক্রু দেওয়া আছে সেলফের। এই সেলফের লাইন ব্যাটারি থেকে কাট আউটে আসে, কাট আউট থেকে সেলফে আসে। তো কাট আউটে দুটো লাইন এসেছে, একটা ক্লাচের সুইচের লাইন আর একটা মানে যে সুইচকে গেছে সুইচের লাইন। এই যে সেলফের যে চেন এটা লাগিয়ে নিলাম। সেলফের চেনের যে পেনিয়ান এটা লাগানো হয়ে গেল। এবার যে পেনিয়ানের যে লক আছে, এই যে লক লাগানো হয়ে গেল। এবার এই চাপা লাগাচ্ছি, এই যে ম্যাগনেটের যে চাপা, যে কয়েল প্লেট, এই যে লাগিয়ে নিলাম। এই যে নিউট্রাল লাইন, এটা নিউট্রাল লাইন লাগাচ্ছি। এবার যে চাপার যে বোল্টগুলো, ম্যাগনেটের যে চাপার যে বোল্ট, ম্যাগনেট সাইডের যে চাপা, ম্যাগনেট সাইডের চাপার বোল্ট, ম্যাগনেট সাইডে 4টা বোল্ট থাকে। এই যে একটা নিচে থাকে বড়, তারপরে একটু ছোট থাকে, উপরে থাকে একটু বড়, তারপরে যে উপরে দুটো বোল্ট থাকে ওগুলো ছোট ছোট থাকে। তো এগুলো টাইট দিয়ে দিচ্ছি। এই টাইট দেওয়া হয়ে গেল। এবার যে সেলফের সাউন্ড শোনাবো, এ দেখো সেলফের যে সাউন্ড। এখন আর সেলফের সাউন্ড নেই। ভিডিও পর্যন্তই। পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটি